হাই, আমার নাম সৌরভ দাস। আমি ব্যারাকপুরতে এসেছি মডার্ন কম্পিউটার্সে। তো এটা হলো বারাসাত স্টেশনের একদম 1 নম্বর প্ল্যাটফর্ম একদম সামনে। তো আমার হলো এই যে কম্পিউটার পুরো সেটআপ দাদারাই বানিয়ে দিয়েছে। আমি কিছু জানতাম না। আমি দাদা এসে বলেছি, দাদা আমাকে প্রপারভাবে ভালো করে গাইড করে বানিয়ে দিয়েছে। আমি যে প্রসেসরটা ইউজ করছি সেটা হলো i5-এর 12 জেন। আমি মাদারবোর্ড ইউজ করছি আসুসের। আমি গ্রাফিক্স কার্ড ইউজ করছি রেডিয়নের 550। যে সিপিইউ একটা ব্যাগ, একটা স্পিকার, আরও হলো গিয়ে ব্লুটুথ, ওয়াইফাই। এইখানে দামটা খুবই একদম অ্যাডজাস্টেবলের মধ্যে, সবার বাজেটের মধ্যেই পেয়ে যাবে। তো চাইলে সবাই এসে দেখতে পারো, খুবই ভালো হয়। আমি ব্যারাকপুর থেকে এসেছি, তোমরা এসে দেখতে পারো।